এক জঙ্গলে এক গুহায় একটি দুষ্ট শিয়াল থাকতো। আজ 3 দিন হয়ে গেল, কোনো খাবার পাই না। কোথায় যে যাই, কি যে খাই, কিছুই বুঝতে পারছি না। আজ বরং জঙ্গলের দক্ষিণ প্রান্তের দিকে যাই, ওইদিকে তো অনেকদিন যাওয়া হয় না, দেখি ওইদিকে যদি খাবার পাই। এরপর শিয়াল চলল জঙ্গলের সেই দক্ষিণ প্রান্তে। শিয়ালটি চলতে চলতে কিছু দূর গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ে, আর সে সেখানে কতগুলো পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে পায়। আরে বাবা, এত কিচিরমিচির হচ্ছে কেন? মনে হচ্ছে টুনি ডিম পেড়েছে ওর বাসায়, তাই আনন্দে এত কিচিরমিচির করছে। যাই হোক, আজকে আমি সেই ডিমটাই খাবো। এখানে আমি একটু অপেক্ষা করি, টুনি উড়ে গেলেই ওর বাসায় গিয়ে আমি ডিমগুলো খেয়ে আসবো। এইভাবে দুষ্টু শিয়াল সেখানে অপেক্ষা করতে করতে দেখে টুনি তার বাসা ছেড়ে জঙ্গলের দিকে উড়ে গেল। এই তো টুনি উড়ে চলে গেল। আমি যাই, ওর বাসার দিকে এগিয়ে যাই, ও আসার আগে ওই ডিমগুলো খেয়ে নেবো। কি মজা, কি মজা! আজকে টুনির ডিম মজা করে খাবো, কি মজা, কি মজা! বাহ, খুব সুন্দর খেতে তো টুনির ডিমগুলো। মনে হচ্ছে খিদেটা আরো বেড়ে গেল। কিন্তু এখানে আর তো থাকলে চলবে না, তাড়াতাড়ি কেটে পড়ি। এই বলে দুষ্টু শিয়ালটি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর টুনি পাখিটি যখন তার বাসায় ফেরে, তখন তার ডিমগুলো না দেখতে পেয়ে টুনি পাখিটি খুবই কাঁদতে থাকে। টুনি পাখিকে কাঁদতে দেখে তার প্রতিবেশী পায়রা তার কাছে এসে বলে, এই যে টুনি বোন, একটু শোনো এদিকে। আমি দেখেছি তোমার ডিমগুলো কে খেয়েছে। ওই যে জঙ্গলের পাশে যে গুহাটা আছে না, ওখানে যে শিয়ালটা থাকে না, সেই তোমার সব ডিমগুলো খেয়ে গেছে। পায়রা বোন, তুমি দেখো, আমি ওই দুষ্টু শিয়ালকে একদম ছাড়বো না। আমি ওকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। আমি একটা বুদ্ধি দিচ্ছি, সেই বুদ্ধিটা করো, তাহলে শিয়াল উচিত শিক্ষা পাবে। এরপর পায়রা বোন টুনিকে খুবই ভালো একটা বুদ্ধি দেয়। তাহলে টুনি বোন আমার বুদ্ধিটা বুঝতে পেরেছে তো? তাহলে চলো তাড়াতাড়ি, আর দেরি করো না। শিয়াল মামা, ও শিয়াল মামা, বাড়িতে আছো নাকি? একটু শোনো। পায়রার ডাকে দুষ্টু শিয়ালটি যখন গুহা থেকে বেরিয়ে আসে, ঠিক তখনই টুনি পাখিটি উপর থেকে শিয়ালের লেজে কাস্তে ফেলে দেয়, আর শিয়ালের লেজ 2 টুকরো হয়ে যায়। তখন সেখান থেকে টুনি আর পায়রা উড়ে পালিয়ে যায়, আর শিয়ালটি ব্যথায় ছটপট করতে থাকে। এ বাবা, আমার লেজ তো কেটে গেল! কি ব্যথা, কি যন্ত্রণা! বাঁচাও! কি ব্যথা, কি যন্ত্রণা! আমার লেজ!